হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদের সাথে একটা সারপ্রাইজ গিফট আনবক্সিং করে দেখাবো। তোমরা সবাই জানো কিছুদিন আগে ভ্যালেন্টাইন্স ডে গেছে। তো আমার বয়ফ্রেন্ড কাজের সূত্রে এবছর বাইরে থাকাতে সামনাসামনি কোনো কিছুই উপহার দিতে পারেনি। সেজন্যও অনলাইন থেকে এই গিফটটা অর্ডার করে। এই গিফটটা আসার কথা ছিল 14 তারিখের মধ্যে, কিন্তু এসে পৌঁছালো আজকে মানে 16 তারিখে। তো ভাবলাম তোমাদের সাথে গিফটের আনবক্সিং ভিডিওটা শেয়ার করি। আমি তো গিফটটা দেখার জন্য বহুত দিন ধরে এক্সাইটেড ছিলাম। এত সুন্দর গিফট পেয়ে আমি তো খুব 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 খুশি হয়ে গেছি। তো তোমাদের গিফটটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে আমাকে জানিও।